অনেকটা কনফিউজিং একটা ডায়াগ্রাফ নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে সিএইচ। আমরা জানি যে নর্মালি সিএইচ থেকে প্রনাউন্স করা হয় চ সাউন্ড, বাট এটার আরো দুটো সাউন্ড আছে, সেটা হচ্ছে সিএইচ কখনো কখনো ক এর মতো সাউন্ড করে, আবার সিএইচ কখনো কখনো তালব্যস্য, দ্যাট মিনস এরকম সাউন্ড করে। সো আজকে আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করবো যে কোথায় কোন ধরনের সাউন্ড হয়ে থাকে। চেয়ার, রিচ, টিচার, চিপ, চিলড্রেন, এই ওয়ার্ডগুলোতে প্রত্যেকটিতে সিএইচ চ এর মতো সাউন্ড করেছে। দেন স্কুল, স্টমাক, স্টমাক, হ্যাডেক, কেমিস্ট্রি, ক্রিশ্চিয়ান, কেমিস্ট্রি, ক্রিশ্চিয়ান, এই ওয়ার্ডগুলোর প্রত্যেকটিতে কিন্তু সিএইচ ক এর মতো সাউন্ড করেছে। আবার মেশিন, শিকাগো, মেশিন, শিকাগো, প্যারাশুট, শেফ, প্যারাশুট, শেফ, ব্রোশার, ব্রোশার। এখানে একটা বিষয় বলে রাখি, ব্রিটিশ অ্যাকসেন্টে যারা বলতে চান, এখানে লাস্টের দিকে আর যে সাউন্ডটা সেটা কিন্তু তারা প্রনাউন্স করে না। সো ব্রোশার, ব্রোশার, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এই প্রত্যেকটিতে কিন্তু সিএইচ তালব্য